আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো এটা পালসার এএস 150 সিসি বাইক। তো এই বাইকটার সমস্যা হলো এই বাইকটা পাঠাই দিয়েছে আমাদের কাছে বিবারিয়া থেকে, মানে বিবারিয়া থেকে এসে ভৈরব থেকে বাইকটা কর্তা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিয়েছে। তো এই বাইকটির সমস্যা হলো যেটা কাস্টমার ভাই আমাকে যেটা বলছে যে কিছুদিন আগে এই বাইকটির কাজ করাইছে, বাট আপনার রিং পিস্টনটা আবার নষ্ট হয়ে গেছে আর ইঞ্জিনের সাউন্ডটা পুরো বাজে, মানে কাজ কাম করার পর সাউন্ড করে ওঠে নাই। ওই মেকানিক ভাই বলছে যে এটার ফুল ইঞ্জিন আবারও খুলতে হবে। এই জন্য কাস্টমার ভাই আমার এখানে পাঠাই দিয়েছে। তো এই বাইকটা যেটা আমি সমস্যা পেলাম, এক নম্বর বিষয়, ক্লাসটা যখন আমরা ধরতেছি ইঞ্জিনের ভিতর ঘসমাস সাউন্ড করতেছে, সাউন্ডটা তো আপনারা দেখবেনই। আর দ্বিতীয় নম্বর বিষয়, বাম সাইড থেকে বা মেইন পার্ট থেকে আপনি বাইক যখন চালাচ্ছেন মনে হয় যে কারোর সঙ্গে কোনো ঘষা খেয়ে বন্ধ হয়ে যাওয়ার চাচ্ছে, এইরকম ব্যাপার অবস্থা, মানে একটা কি বলবো মিক্সার মেশিনের সাউন্ড এই ইঞ্জিনটার। তো চলুন আপনারা সাউন্ডটা আগে দেখুন, তারপরে আমরা ইঞ্জিন অয়েলটা ঠিকঠাকভাবে কাজ করতেছে কিনা ইঞ্জিনটা সম্পূর্ণ নিচে নামাই দিয়ে দেখবো যে আসলে এটার ভিতরে আসলে কি হয়েছে। ওরে বাবা, দেখেন মানে এটা ক্লাস অ্যাসেম্বলিটা লাগবে, এটা পুরো ক্লাস অ্যাসেম্বলিটা চেঞ্জ করে দিতে হবে। বাড়ি ক্লাস প্লেট প্রেশার প্লেট এগুলো ক্ষয় আছে। ওয়াশার করুন। এই যে মোট কথা বেবি বেনিয়ামটা যে জাম ছিল এটাই কারণ, যখন মানে এটা আটকে গিয়েছিল তখন বাড়ি দিয়ে লাগাই দিছিল, মানে কি একটা অবস্থা, বিশ্রী একটা অবস্থা। কি একটা বেঁধে গেছে অবস্থা। আচ্ছা আমরা ইঞ্জিনটা সম্পূর্ণ নিচে নামাই, তারপরে এটা দেখবো কি হয়েছে। তো ভিউয়ার্স, এই আমরা হেডটা খুললাম, হেডের ক্যাম রকার ভালভের তো অবস্থা খারাপ আছে, আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। লেদের কাজও করতে হবে, এই হেডের নাটের সকেটের সমস্যা আছে, এই যে পিস্টনের অবস্থা দেখেন। এখন আমরা সিলিন্ডারটা খুলে দেখি যে আসলে কী বিষয়টা ভিতরে। বাবা রে বাবা, এত সিলিন্ডারের অবস্থাও খারাপ, আপনার পিস্টনের অবস্থাও খারাপ, সিজ করে একদম অবস্থা খারাপ।
তো ভিউয়ার্স, এই যে আমরা ইঞ্জিনটা খুলে নিছি, আমাদের ইঞ্জিনের বেয়ারিং কানেক্টিং রডের তো সাউন্ড আছে, সেটা হিসাব বাদ। কিন্তু সব থেকে মজার বিষয় হলো যেটা এনএস বাইক বা এএস বাইকের এই যে ক্র্যাঙ্কশ্যাফটটা। আচ্ছা তুমি ক্যামেরাটা ধরো তো, হ্যাঁ ক্যামেরাটা ওইভাবে ঘুরে নাও। একটা জিনিস দেখেন, এই যে আমরা মেইন পার্টে যে বেয়ারিংটা বসাই, এই যে দেখেন ডাইমেনশনের এদিকে। তো বিষয়টা হলো যেটা, এই দেখেন ছাড়ি দিচ্ছি মানে চলে যাচ্ছে, একটু হাই করে নাও। মানে কি বলবো, এই যে বিয়ারিং এর যে স্লিপটা, মানে এখানে যে মূলত জাম থাকে, হ্যাঁ এই জামটা লেদে হয়তো বা ফ্রি করে নিছে। এই যে দেখেন, মানে কি বলবো, গাড়ি যখন চলছে আমি যে বলছিলাম আপনাদেরকে যে এর ঘষা খাওয়ার মতো, মানে ঘসমাস সাউন্ড করতেছিল, এটাই হলো এই সাউন্ডে। আপনারা এমনিতেই দেখেন মানে কি একটা অবস্থা, এই দেখেন প্রচুর সাউন্ড। এখন বিষয়টা হলো যেটা, এই বাইকটির কী কী সমস্যা সেটা আমি বলি। এটা সময় লাগবে। এটা ইঞ্জিন বেয়ারিং কানেক্টিং এগুলো সব তো চেঞ্জ হবে, বেয়ারিংগুলো সবগুলো চেঞ্জ করব। আপনার এই যে সেলফের ওয়ান ওয়ের বলগুলোও চেঞ্জ করে দিতে হবে। এগুলো সমস্যা আছে, এখান থেকেও সাউন্ড আসতেছিল, আমরা খোলার সময় দেখছি। আর পাশাপাশি যে প্লাগ দুটো দেখেন, চায়না প্লাগ লাগিয়ে দেওয়া, এগুলো পরিবর্তন করতে হবে। ওয়েট সাইপের বেয়ারিং দুটো চেঞ্জ করে দেবো, মানে মোট কথা বেয়ারিংয়ের সেটটা চেঞ্জ করে দিতে হবে। পিস্টন তো চেঞ্জ করতে হবে, পাশাপাশি এটা স্লিপ করতে হবে। এটা আমাদের 100 সাইজ চলে এসছে, মানে এখানে আমরা রিং খুলে দেখলাম, দেখা যাবে কিনা জানি না। মানে মোট কথা এটা স্টেডি সাইজ এখন ওকে করতে হবে। এই যে ক্যামেরা মনে হয় বোঝা যাবে না, এই যে এখানে 100 সাইজ আছে, তো এটা স্লিপ করে আমাদেরকে স্টেডি করতে হবে। আর বিষয়টা হলো যেটা, এই যে ক্যাম রকারের অবস্থা দেখেন, আমরা খুলি নেই, এই যে দেখেন মানে ক্যাম রকার এই যে বলগুলো সহ ভেঙে গেছে। এটা আমরা এখন খুলবো। আর ক্যাম রকার দুটো পরিবর্তন করে দিতে হবে, পাশাপাশি ভাল্ব এবং হেডের কাজ করতে হবে। আর টাইমেনশনটা পরিবর্তন করতে হবে। এই যে গাড়ারের অবস্থা দেখেন পুরো ক্ষয়ে গেছে, গাড়া দুটো পরিবর্তন করতে হবে, অ্যাডজাস্টার পরিবর্তন করতে হবে, ক্লাসের অ্যাসেম্বলিটা পরিবর্তন করতে হবে। মানে মোট কথা এই বাইকে কোনো কিছু চালার মতো কোনো ওয়ে নাই। আর ছোটো মোটো তো আরও অনেক কাজ আছে, যেমন ধরেন এই যে হেডের আপনার এই যে এই নাটার প্যাচের সমস্যা আছে, এদিকে এই পার্টের এই যে নাটের সমস্যা আছে। তো আমরা আবারও ভালো করে চেক দিব যে আসলে আর কোথাও সমস্যা আছে কিনা, এগুলো সম্পূর্ণ লেদে কাজ করতে হবে। কিন্তু সব থেকে দুঃখের বিষয়টা হলো যেটা, সেটা হলো এই যে আমাদের এই যে মেইন পার্টটার যে সমস্যা হয়ে গেছে, এইটাই এখন আমরা লেদে যা দেখি যে আসলে এটা কভার করা যায় কিনা। যদি না যায় সেক্ষেত্রে মেইন পার্ট পরিবর্তন করতে হবে। আর আমরা এই পার্টটার সমস্যা ছিল, এই যে স্লিপটা আমরা এখানে বসাই দিছি। এখন আপনার ক্র্যাঙ্কশ্যাফট বা বেয়ারিংটা অবশ্যই জাম থাকবে। এই যে আপনারা দেখেন স্লিপটা মোটামুটি কাজটা খারাপ হয়নি, ভালো হয়েছে। আর সবথেকে বড় বিষয় টালের যে বিষয়টা, এটা আমরা চেক দিয়েছি 100% ওকে আছে। তো এখন মেইন পার্টের এই বেয়ারিংগুলো চেঞ্জ করি না, বেয়ারিংগুলো চেঞ্জ করে একদম সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা বেয়ারিং সবগুলো পরিবর্তন করে দিলাম। আর এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা বসাবো। ভিউয়ার্স, আমরা এখন আল্লাহ নামের ওপর মেইন পার্টটা সাজাবো, মানে ক্র্যাঙ্কশ্যাফটটাকে সাজাবো, দেখি কী অবস্থা। কারে হাতে দাও। পজ করে দাও। তো ভিউয়ার্স, আমরা মোটামুটি 50% বসাই দিয়েছি, কারণ নতুন স্লিপ জাম আছে। তো এখন আমরা এই পার্টটা বসাবো, বসে এটা সুন্দরভাবে একটু বাড়ি দিয়ে আমরা এটা সেট করে দেবো। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা ওকে করে দিছি। দেখেন এখন আমরা এই পার্টটা বসাই নাই, ক্র্যাঙ্কশ্যাফটটা কোনো টাল নেই। আর এখানে বিষয়টা হলো শুধু বেয়ারিং স্লিপ লাগালে বা বসাইলে হবে না, ক্র্যাঙ্কশ্যাফটটা যেন 100% হয়, সেই মানে টালের বিষয়টা এটাও মাথায় রাখতে হবে। তাই এটা তো টাল থাকলে হবে না, একদম 100% করতে হবে, তাতে সময় লাগবে। আর এই বাইকওয়ালা ভাই প্রচুর সময় দিছে, ওনার বাইকটা যদি আরও 15 দিন পর দিই ওনার কোনো প্যারা নেই। ওনার কথা হলো আমরা বাইক সাউন্ড যেন 100% হয়।
ওকে, এখন আমরা গ্যাসকিট দিয়ে মেইন প্যাড বসাই দেব। তো আলহামদুলিল্লাহ আমরা মেইন প্যাডটা ওকে করে নিয়েছি। তো ক্র্যাঙ্কশ্যাফটটা হালকা একটু টাইট আছে, যেহেতু বেয়ারিং স্লিপ করা হয়েছে। তো এখন আমরা ম্যাগনেটটা লাগাই দেবো। ম্যাগনেটের ভিতরে ওই যে ওয়ান ওয়েটা আছে, এই ওয়ান ওয়েটা আমরা নতুন লাগাই দিছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ম্যাগনেটটা আলহামদুলিল্লাহ ক্র্যাঙ্কশ্যাফটটা ইজি আছে, একবার বাইক স্টার্ট হয়ে গেলে এটা আর 100% ইজি হয়ে যাবে। তো এখন আমরা ব্যালেন্স পেনিয়াম লাগে দেখবো যে আসলে কোনো সাউন্ড দেখায় কিনা। তো আপনারা খোলার সময় দেখছিলেন যে এই চাবিগুলো ভেজাল ছিল, চাবিগুলো আমরা কিনে নিছি। আর এই যে এখানকার যে গ্রুপের জায়গাটা, চাবির যে গ্রুপের জায়গাটা, এগুলো সম্পূর্ণ মানে কি বাবরি হয়ে গেছিলো, এগুলো জুয়েলারি ফাইল দিয়ে আমরা এটা ক্লিয়ার করে নিছি, না হলে বাড়ি দিয়ে আবার ঢুকাইতে হবে, এটা খুব খারাপ দিক। দেখি যে চাবি আনছি এটা হয় কি না। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস ওকে। ধরো ডাইমেনশনে ধরো তো। কানেক্টেড ধরো। তো এখন আমরা ক্লাস হাউজিংটা সেট করব। তো ক্লাস বাটিগুলো নতুন, প্রেশার প্লেট, ক্লাস প্লেট সবগুলো নতুন দিচ্ছি। আর ক্লাস প্লেটটা আমরা দিচ্ছি হিরোর হ্যাঙ্কেরটা, কারণ এর আগে বাটিগুলোর কাজকাম করা ছিল, হয়তো বা ক্লাস প্লেট ক্ষয় হয় বেশি, এরকম প্রবলেম ছিল। এই জন্য আমরা হিরোর যে অরিজিনাল ক্লাস প্লেটটা এটা দিয়ে দিচ্ছি। আর হিরোর অরিজিনাল ক্লাস প্লেটের বিষয় আছে, আপনার দুইটা হলো দুই সাইডে আর তিনটা হইলো মাঝখানে। মোবিল দাও। তো এখানে দুই পিস হবে আপনার সেন্টার ক্লাস এবং প্রেশার প্লেটের মধ্যে, এক পিস আমরা এখানে দিয়ে দিলাম। প্রেশার প্লেটগুলো নতুন। আর এক পিস আমাদের উপর সাইডে হবে, এভাবে দেখে লাগাই দিবেন। এই যে এখানে মার্ক করা আছে, এই যে হলুদ মার্ক এখানে একটা, এই যে এখানে একটা, এই দুটো হবে দুই সাইডে, আর কালো মার্ক যেগুলো এগুলো হবে মাঝখানে।
তো এখন আমরা ক্লাস কভারটা লাগাই দেবো আল্লাহ নামের ওপর। বিসমিল্লাহির রহমানির রহিম। তো এখন আমরা রিং পিস্টনটা সেট করব। তো এটা হলো স্টেডি সাইজ, স্লিপ করা আছে স্টেডি সাইজ, গো স্পেস্টর লাগাই দিলাম। ধরো পিস্টনটা ধরো। উপরে রিংগুলো বসছে। ম্যাগনেটটা ঘুরো তো ধীরে ধীরে। তো এখন আমরা হেডটা সেট করব। হেডের আপনার ধরো গুণিটা ধরো। হেডের আপনার ভাল্ব হুইল সিল, হেডের কাজ, তারপরে হলো গিয়ে আপনার ক্যাম রকার সব কিছুই নতুন। হেডের নাটগুলো দাও তো আগে। আচ্ছা আমরা টাইমিংটা মিলিয়ে নিয়ে আপনাদেরকে দেখাই দিই। তো ভিউয়ার্স আমাদের ইঞ্জিন মোটামুটি শেষ। তো হেডের আমাদের ক্যাম রকার ভাল্ব হুইল সিল, হেডের গাইড এগুলো করা হয়েছে। আর এখন আমরা আপার হেড, টাইমিং অ্যাডজাস্টার, স্পার প্লাগ দুইটা আর মোবিল ফিল্টার দিয়ে বাইকটা আমরা স্টার্ট দিয়ে আপনাদেরকে সাউন্ড শুনাবো। আলহামদুলিল্লাহ বাইকটা আমাদের স্টার্ট হয়ে গেছে। তো ইঞ্জিনের সাউন্ডটা শুনুন, মাত্র স্টার্ট হলো। এখন আমরা বাইকটা ফ্রি করাবো, তারপরে সাউন্ডটা আরও স্মুথ হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ইঞ্জিনের সাউন্ডটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।